এখন আসলে ধানের মৌসুম চলতেছে, অধিকাংশ ক্ষেতের ধানই পেকে গেছে আর কিছু কিছু বাকি আছে। তো ধান পাকার পরে তারা এখানে পেঁয়াজ লাগাচ্ছে। তো আপনারা একটু ভিউটা দেখেন পেছনে, যে ধান ক্ষেতের ভিউ, চমৎকার ভিউ, আসলে অনেক ভালো লাগছে। এখন এই পুরো ক্ষেত জুড়েই শুধু ধান আর ধান। যেই ক্ষেতের ধান কাটা হয়েছে সেইখানে পেঁয়াজ লাগাচ্ছে। তা আমি দূরে আখের গাছ দেখতে পাচ্ছেন ওইদিকে, আমি জানি না দেখা যাচ্ছে কিনা। আমি এখন ওই আখের ওইখানে যাব। এখন যেহেতু ধানের